Assalamualaikum. আমার নাম নুসরাত আলম নওশিন। ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল নুসরাত নওশিন। সো ফ্রেন্ডসরা, আজকে হচ্ছে আমার বার্থডে। সো এই ব্লগে আমি দেখাবো হচ্ছে মাই বার্থডে গিফট আনবক্সিং। সো চলো ভিডিওটা স্টার্ট করি। সো ফ্রেন্ডসরা, তো প্রথম গিফট আমি আমার নানু থেকে শুরু করি। সো আমাকে নানু দিয়েছে, তোমরা গেস করেই ফেলেছো। সো আমার নানু দিয়েছে আমাকে একটা স্বর্ণের চেন। স্যার, এটা এখন আমি পরবো না, এটা আমি কোথাও ঘুরতে গেলে পরবো। সো এটা আমি এখানে রেখে দিই। আর বক্সটা অনেক কিউট। নেক্সট হচ্ছে আমার নাফিসাপুর স্যার। সো উনি আমাকে একটা চকলেটের বক্স দিয়েছে, আর আমি অনেক পছন্দ করি চকলেটস। সো এই যে আমার চকলেটের বক্স। আর আমার ফ্রেন্ড খুশি আমাকে দিয়েছে থেকে, কি বলো তো, আচ্ছা আমি বলে দিই। সো আরং থেকে আমাকে দিয়েছে একটা মগ, একটা না দুটা। সো এটা একটা আর এটা একটা। সো এটাতে আমি চা কফি সব খাবো। নেক্সট গিফট আমি বাবারটা খুলবো। বাবা দিয়েছে আমাকে একটা ডেয়ারি মিল্ক সিল্ক, তাও বড় প্যাকেটটা। অ্যান্ড এটা আমি আমার আপুর সাথে খেয়ে ফেলবো পুরা। সো নেক্সট, সো আম্মু দিয়েছে আমাকে অনেক কিউট কিউট গিফট। তো এর আগে আমি আমার খালাতো বোনের গিফটটা দেখাই দিই। সো ও আমাকে একটা কার্ড বানায় দিচ্ছে অ্যাকচুয়ালি। আরেকটা দিয়েছে হচ্ছে একটা স্কুইশি। সো আম্মু দিয়েছে এখন একটা, বুঝে ফেলেছো, টয়নি সেট। এই যে এটা আমার অনেক দিন ধরে ইচ্ছা ছিল আমি এটা পরবো। সো এটা আম্মু আমাকে দিয়ে দিয়েছে। আর আম্মু আমাকে দিয়েছে হচ্ছে একটা এরকম ড্রেস। এটা আমার অনেক ফেভারিট লাগছে। আর এটার সাথে হচ্ছে এটা পাজামা, আর এটা হচ্ছে একটা ওড়না, আর এটা হচ্ছে আরেকটা রাম্বার, মানে কি টয়নি সেট। সো এটা লাইট কালারের। সো আমি অনেক হ্যাপি হয়েছি এটা দেখে। সো ফ্রেন্ডসরা, এতটুকু তো আমার বার্থডে গিফট কখনো হবে না। আর তোমরা বলতে পারো আমার খালাতো বোনকে আমাকে এই কার্ডটাই বানিয়ে দিচ্ছে। না, আমার খালাতো বোন আমাকে টাকা দিচ্ছে, কারণ ও বলছে আমি গিফট আনতে ভুলে গেছি। আর নাফিসাপুর আরেকটা স্যার আমাকে দিয়েছে 1000 টাকা। সো আর আরেকটা মেহমান আর আরেকটা গিফট আমি কালকে আমার স্কুল থেকে পাবো, আরেকটা হচ্ছে বাসায় এসে পাবো। তো আপাতত বন্ধ করছি, কালকে একটা নিউ মেহমান আসবে আর আমার ফ্রেন্ড আমাকে একটা গিফট দেবো। সো কালকে দেখা হোক। নসিন, তোমার নাই না বার্থডে ড্রেস? আচ্ছা, এটা দেখো তো পছন্দ হয় কিনা। এটা পরে আসো, হয় কিনা তোমার।
চলে আসলাম এর পরের দিন। সো ফ্রেন্ডসরা, আমি বলেছিলাম আমি আরেকটা গিফট পাবো আর মেহমানটা তোমাদের সাথে দেখাই দিব। সো ওইটা বলতে গেলে আমার বার্থডে গিফটই। সো চলো আমি তোমাদেরকে আমার বার্থডে গিফটটা দেখাই। 3, 2, 1। এই যে আমার সোনা পাখি কিওমি। এটা মানে আমি আম্মুর কাছে অনেক রিকোয়েস্ট করছি, দেন আম্মু আমাকে হ্যাঁ বলছে। আর এটা বলতে গেলে বাবা আর নাফিস আপু মিলে আমাকে দিচ্ছে। সো ও হচ্ছে আমার পেট ক্যাট। ওই ভাই, তুমি এত আমাকে কামড় দিচ্ছ কেন? হ্যাঁ, ওর হচ্ছে 1 মাস ওর। সো আমি এই যে এটাই হচ্ছে আমার সেই 9 নাম্বার গিফটটা। 10 নাম্বার গিফটটা তোমাদের সাথে আরো 5 দিন পর পাবো, ঠিক আছে? তো দেখো কি কিউট। এই আঙ্গুল ধরো আমার, এই যে ধরার জন্য পাগল হয়ে গেছে। তো ফ্রেন্ডসরা, আমার 10 নাম্বার গিফটটা হলো এই আইশ্যাডো প্যালেটটা। সো এটা আমাকে দিয়েছে আমার শেলি আন্টি। সো এই যে এখানে অনেকগুলি কালার আছে, আর এই কালারগুলি আমার অনেক ফেভারিট। অ্যান্ড 11 নাম্বার গিফট হলো কানের দুল। এটা দিয়েছে আমার আসিফ মামা, বলতে গেলে আঙ্কেল। সো ফ্রেন্ডসরা, ততক্ষণের জন্য টাটা, টেক কেয়ার অ্যান্ড খুদা হাফেজ।